ম্যাজিক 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 আমার সুতু সুতু বাবুটা এই কিউট বাবুটা আমাদের কিউট বিড়ালটা কোথায় এই কিউট বিড়ালটা ম্যাজিক ম্যাজিক এই ম্যাজিক আমার ম্যাজিক কোথায় এই ম্যাজিক ম্যাজিক ও ম্যাজিক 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 ব্লগে থাকে হ্যাঁ কি দাদা সারাক্ষণ তোমাকে নিয়ে ব্যস্ত থাকবো ম্যাজিক ম্যাজিক এই কিউট বিড়াল আমাদের কিউট ক্যাট কোথায় ম্যাজিক এই ম্যাজিক আমাদের কুট্টুস বিড়ালটা কোথায় ম্যাজিক এই ম্যাজিক এই যে ম্যাজিক ওকে চেনো না ওর নাম তাবাসুম তাবাসুম তোমাকে চেনো না হ্যাঁ চেনো না তুমি বিড়ালের সাথে পরিচিত হও নাই এই ম্যাজিক এদিকে আয় ওর নাম তাবাসুম পরিচিত হও তাবাসুম তোমাকে খেতে দেয় না ওকে দেখলে দৌড়ে আসে আমার এটা বাবরি আমার বাবাটা আমার কিউট বিড়ালটা রে ছেলে বিড়াল ও ছেলে ও হলো শাহরুখ খান ম্যাজিক তোমাকে আমি মাছ মাংস দিই না এখনো তুমি রোজা রাখো না কেন এই হ্যাঁ ও রোজা রাখে নাই হ্যাঁ রোজা রাখো না কেন হ্যাঁ রোজা রাখো না কেন অনেক বড় আছে আচ্ছা ঠিক আছে কত 58 55 বলছে 55টা আনবক্সিং জড়িও নাই নিশ্চয় যারা দিয়েছে এটা মনে হয় ওনাদের মনে হয় আরো বড় টিভি নাই মনে হয় আচ্ছা এখন মনে হয় 128 ইঞ্চি টিভি বের হয়েছে যে স্পেস ম্যাডাম এটা অনেক বড় টিভি এর জন্য এত কাছে এত বড় টিভি লাগে না না সরকারি বাসায় এটাই অনেক বড় ওইটা যখন কিনেছি তখন ওটা অনেক বড় দাদা এটা সবাই একটু দাঁড়িয়ে না হ্যাঁ বড় টিভি মজা হলো সিনেমা দেখা সিনেমা খেলা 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 ভরে দেন সব আছে না সব কি এগুলা সিস্টেম আছে স্টাফটা দিয়ে দেন
এই যথেষ্ট। সবুজ কালার করে আসছে সুন্দর সবগুলো লুজ না ইয়ানে টেস্টার দিয়ে একটু চাপায়া দেন এটা কেউ কিছু করেনি হঠাৎ তো এইটা হচ্ছে আমাদের পুরনো সনি টিভিটা। তা এই সনি নামি সনি খুব বেশি দিন টিকলো না। এটা হচ্ছে 16 থেকে কত সাল 21 সাল 22 সাল এরকম, মানে কেন জানি এটা টিকলোই না। অথচ একটা টিভি বহু বছর যায়। আমরা যখন ছোটোবেলায় আমাদের বাসায় যে সাদা কালো টিভি ছিল 90 দশকে 80 দশকের টিভি আমরা 2000 দশক পর্যন্ত মানে দেখেছি। এখনকার টিভি যত গর্জে তত বর্ষণ আর কি আর করার। এটা হচ্ছে এই দুটা অনলাইন পেজ থেকে নিলাম। একটা হচ্ছে 5200 টাকা এই কনসোল টিভিটা। এটা এখন খুলবো। আর এটা হচ্ছে 3000 টাকা। তো এটা হচ্ছে কনসোল টেবিল। এটা আমি কিনেছি হচ্ছে মিনি ডেকর মাওয়া ডেকর, ওরা একই কোম্পানি। তো একই প্রতিষ্ঠান, ওদের কাছ থেকে আমি বেশ অনেকগুলোই ছোটো ছোটো জিনিস নিয়েছি। এই কনসোল টেবিলটা নিলাম, আর হচ্ছে আরেকটা টি টেবিল নিয়েছি, ওটা আমি দেখাচ্ছি। আর এখানে এটাও মিনি ডেকর থেকে নেওয়া, আর হচ্ছে এটাও মিনি ডেকর মাওয়া ডেকর, ওদের কাছ থেকেই নেওয়া এই টেবিলগুলো, এই দুইটা। আরও একটা দেখাচ্ছি আমি এখন। তো এটা হচ্ছে এটাও একটা ছোট টি টেবিল নিলাম, কনসোল টেবিল আর এই টেবিলটা একসাথে নিয়েছি। এটা মিনি ডেকর পেজ থেকে। মিনি ডেকর মাওয়া ডেকর ওরা বেশ ভালোই এগুলো মনে হয় ইম্পোর্ট করা, বা আমি জানি না নিজেরা বানায় কিনা, কিন্তু ছোটোখাটো জিনিসের মধ্যে বেশ ভালোই। আর এটার এত ছোট একটা টেবিল, কিন্তু এটার দাম পড়েছে 3000 টাকা। আর এই টেবিলটা নিয়েছিলাম, টেবিল কি এটা একটা কর্নার আর কি। এই কর্নারটা হচ্ছে আমি নিয়েছিলাম ভিনটেজ এম্পোরিয়াম, ভিনটেজ মল, ভিনটেজ নিয়ে বেশ কয়েকটা পেজে আছে, দেখলাম যে ওদের কাছ থেকে আমি বেশ কয়েকটা কর্নার নিয়েছি। এটা ভালো, এটা নিয়েছিল 2000 টাকা। আরেকজনটা দিয়ে দেবো আপনাদের।
landscape gardens, luxury restaurants, and outside venues. We attended folk music festivals.